বন্ধুরা, আমি সিমসন, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমরা একটি পিসি বিল্ড করব, তো তোমরা সকলে আমাদের সাথে থাকবে। আমরা মোটামুটি ভালো একটি পিসি বিল্ড করবো। হ্যাঁ তো বন্ধুরা, আমরা চলে এসেছি মাল্টিপ্লানে। ভালো একটি পিসি আমরা কিনবো আজকে রেডিও জ্যোতির পক্ষ থেকে। বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের পরিচিত একটি ভাইয়ের শপে, জিক্সো আইটি। তো দাদা রয়েছে, উনি অলরেডি আমাদের পিসির কাজ শুরু করে দিয়েছে। দাদা কেমন আছেন? মোটামুটি ভালো। আপনার নামটা একটু যদি বলতেন। আমার হচ্ছে এলভিন বিশ্বাস। আচ্ছা, আপনার ইয়ার নেম, আমার শপের নেম? জিক্সো আইটি। ওকে, ঠিক আছে। দাদা, তো আপনার সব কিছু একটু বললে আমাদেরকে একটু ভালো হতো। থার্মালটেকের পাওয়ার সাপ্লাই উঁচু করে, ঠিক আছে, একটু উঁচু করে দেবেন। হ্যাঁ, থার্মালটেকের পাওয়ার সাপ্লাই BX1 হ্যাঁ, 8GB 650 ওয়াট। এটার প্রাইস চলতেছে এখন হচ্ছে অফিসিয়াল প্রাইস 6900 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এরপরে আপনার অ্যান্টেকের ন্যাপচুন চলতেছে, এটা প্রাইস চলছে 5300 টাকা। 5300 না? 120। আর এটা কি দাদা? এটা হচ্ছে প্রসেসর কুলার। পোস্ট সার্কুলার, আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে হ্যাঁ। আমাদের এটা বোর্ড, মাদারবোর্ড। হ্যাঁ। এটা হচ্ছে রক সিরিজের ফিক্সের Z390F গেমিং। হ্যাঁ, হ্যাঁ। এটা প্রাইস চলতেছে 22700 টাকা। 22700, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর তারপর RTX গ্রাফিক্স কার্ড, এটা মার্কেটের ক্রাইসিস। এটা হচ্ছে 2070 সুপার। হ্যাঁ। এটা হলো এমপি এডিশনটা। এটা প্রাইস চলতেছে এখন বর্তমানে 63000 টাকা। 63000 যদি টাকা না? PC নেন সেক্ষেত্রে আপনার 62000 টাকার মতো পড়বে। একটু কম রাখবেন, তাই তো? আচ্ছা, আর আমাদের এছাড়া হলো প্রসেসর আছে। প্রসেসরটা কোথায় দাদা? এটা হচ্ছে আপনার i7 এর 9700K সিরিজটা। আচ্ছা দাদা, এখন এই 7টা কেন দিয়েছেন, মানে এত ইয়ার সাথে? আচ্ছা, একটু যদি i7টা অথবা i9টা আপনি নিতে পারতেন না। এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমাদের হলো 12 MB ক্যাশ আছে। হ্যাঁ। এটা বেসিক্যালি এই প্রসেসরটা ইউজ করা হচ্ছে আপনার হলো রেন্ডারিং এর জন্য ইউজ করা হয়। হ্যাঁ। যদি আপনি ফটোশপে কাজ করেন বা যদি খুব ফোর্সে মেশিন চালান, সেক্ষেত্রে i9 নিলে আরো ভালো। বাট যেহেতু মার্কেট ক্রাইসিস, হ্যাঁ। i9 আর i7 এর পার্থক্য মোটামুটি অনেকখানি। বাট পারফরমেন্সের দিক থেকে বর্তমানে i7টা লো বাজেটের ভিতরে ভালো পারফরমেন্স দিচ্ছে। আর কিন্তু যে আপনার গ্রাফিক্স কার্ডটার জন্য তো এটা সেম হয়ে যাবে না? হ্যাঁ, মানে মোটামুটি হ্যাঁ 2070 এর জন্য এটা মোটামুটি অনেকটা আপডেট হয়ে যাবে মেশিন। আপডেট হয়ে যাবে। ওকে, থ্যাংক ইউ দাদা। আর এটা হচ্ছে 970 ইভো প্লাস। এটা বেসিক্যালি প্রোডাক্ট অফ কোরিয়া। মার্কেটে এটার একটা থাইল্যান্ড ভার্সন বেরিয়েছে, আর একটা আপনার হচ্ছে যে চাইনিজ ভার্সন বেরিয়েছে। চাইনিজ ভার্সনের প্রাইস চলছে বেসিক্যালি 5600 টাকা। ওটা প্রোডাক্ট আসলে ভালো না, ডুপ্লিকেট। আর এটা হচ্ছে অরিজিনাল কোরিয়া। জানেন তো আপনারা অনেকেই যে স্যামসাং কিন্তু অরিজিনাল কোরিয়ার প্রোডাক্ট হয়। 250GB। এটার প্রাইস পড়ছে আমাদের শোরুম থেকে নিলে 6400 টাকা। 6400 না? ওকে, থ্যাংক ইউ দাদা, থ্যাংক ইউ। এটা ওয়ারেন্টি আমরা পাচ্ছি 3 বছর। অতি সুন্দর একটি র্যাম, হ্যাঁ, জি স্কিলের র্যাম। এটি আপনি চাইলে নিতে পারেন আপনার পিসির জন্য। আমি নিজে ব্যবহার করব এটি। অনেক র্যাম রয়েছে যেগুলোর দাম অনেক কম আসলে, তবে এই র্যামটি যদি আপনি নিতে চান তাহলে আপনার মোটামুটি এটার দাম পড়বে দুটি 16 এইটা হলো 16GB, আর ওইটাও হলো 16GB। তো দুইটার দাম পড়ছে আপনার 7000 করে, মোট 14000 টাকা। তো আপনি চাইলে এই দুটি নিতে পারেন, তবে আপনি অনেক ভালো সার্ভিস পাবেন। এইটা হলো আসলে CPU লিকুইড কুলার, এনটেক ব্র্যান্ড। খুবই ভালো একটি কুলার, আপনারা চাইলে কিনতে পারেন। এই যে হলো আমাদের সেই আকর্ষণীয় মনিটর। এটা হলো LG না? LG 22 ইঞ্চি এটা মনিটরটা। এটার মডেলটা আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। আমরা বিল করছি। তারপরে আমাদের পিসিটা সেট আপ করতেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? কষ্ট হচ্ছে সেট আপ করতে? হ্যাঁ। দেখলেন এখানে আমরা সেই মাদারবোর্ডটি এখন সেট করছি। তো অনেক সুন্দর লাগতেছে, তাই না? অনেক সুন্দর লাগছে। আপনি দেখেন এখানে, এটা 8GB না বলো? 8GB। আমরা আমাদের পিসিতে যে হার্ড ড্রাইভটি ইউজ করব সেটা হলো তোশিবা 2TB। এটার প্রাইস কত পড়েছে?
আচ্ছা আমাদের এই কেসিং কয়টা স্লট আছে হার্ড ড্রাইভ সেট করার জন্য? দুইটা না? তোমরা জিক্সো আইটিতে আসতে বিভিন্ন ধরনের গেমিং মাউস পাবা অনেক কম দামে। হ্যাঁ জোর বলো। আমাদের পরিচিত ভাই, আমাদের কথা বললে তোমাদের একটু ডিসকাউন্টও করে দিবে। দেখছো কাজ চলছে। এই যে হলো আমাদের সেট আপ, হ্যাঁ কি কতর মধ্যে বাজেট কত? দেখতেই পাচ্ছো। আচ্ছা নিয়ে আসো, আসো দেওয়া যাবে।